হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সকালে কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেক অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে, তোমাদের ভালোবাসায় আজকে তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও আমি নিয়ে চলে এসেছি। তো সেটা হলো নোজ ব্লোয়িং অ্যান্ড সিঙ্গিং চ্যালেঞ্জ ভিডিও। তো এই ভিডিওটা আমি এর আগেও একবার দুবার দিয়েছি। তো তারপরও কিছু কিছু দাদাভাই দিদিভাই আমাকে কন্টিনিউ কমেন্ট করেই যাচ্ছে এই ভিডিওটা বানানোর জন্য। আর একজন তো আমাকে প্রতিটা ভিডিওতেই কমেন্ট করছে আমার রিকোয়েস্টেড ভিডিওটা। তো সেই জন্য আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। আর যারা প্রথমবার দেখছো, যারা এরকম ধরনের ভিডিও আগে দেখোনি, তারাও দয়া করে দেখে নিও। আর আমারও এইসব অভিজ্ঞতা আগে হয়নি, ইউটিউবে আসার পর থেকে আমারও অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে। যেসব ভিডিও আগে দেখিনি কোনো দিন বা করিনি, এখন সেসবও আমাকে দেখতে হচ্ছে, বা আমি নিজেও করছি। ঠিক আছে, তো যাই হোক, চলো এই রিকোয়েস্টের ভিডিওটা আজকে আমি শুরু করছি। আর আজকে রিকোয়েস্টের ভিডিওটা হলো নোজ ব্লোয়িং অ্যান্ড সিঙ্গিং। তো যারা আমাকে রিকোয়েস্ট করেছে অনেক অনেক, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো আর ফুল ওয়াচ করো। আর যারা প্রথমবার দেখছো তারাও দয়া করে ফুল ওয়াচ করার চেষ্টা করো। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখন শুরু করছি। আর এই ভিডিওটা করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা, দেখো, পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা কাগজ। ঠিক আছে, তো আজকে কাগজ দিয়েই করবো, আজকে কোনো এয়ারবাড নিইনি, আজকে কাগজ দিয়ে আজকে ভিডিওটা আমি করব। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। তো দেখো, এবার আমি এটা দিয়ে এটাকে একটু ছেড়ে লম্বা করে দিচ্ছি। এটা দিয়ে আমি নাকে সুড়সুড়িটা দেবো। এর আগে ভিডিওগুলোতে এয়ারবাড নিয়েছিলাম, আমি যেরকম পারছি সেরকমই দিচ্ছি। তো যাই হোক, চলো আমি ভিডিওটা আমি যেরকম পারছি সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, তো অনেকে অনেক রকমভাবে শেয়ার করে, আমি যেরকম পারছি সেরকম সিম্পলের উপর তোমাদের সাথে শেয়ার করছি। দুটো ইচ্ছে হয়ে গেল, চোখে পুরো জল চলে এসছে। তিনটে না চারটে হলো। এই পাশে দেখি।
বাপরে হাঁচির চুড়ি কতগুলো হয়েছে আমি নিজেই ভুলে গেছি। কাজ হচ্ছে, ঠান্ডায় লেগে গেল এবার। চোখে দেখো জল চলে এসছে, এই যে তো তোমরা দেখো চ্যালেঞ্জিং ভিডিওটা বানাতে কি আমার পুরো নাকে মুখে জল জল বেরিয়ে গেছে। তো কতগুলো হচ্ছে দিলাম আমি ঠিক বলতে পারছি না, গুনতেই ভুলে গেছি। চলো আগে কাপড়টা দিয়ে একটা পরিষ্কার করে নিই। তো দেখো আমি আর ডিটেলসে দেখালাম না, ঠিক আছে, যেটা যথেষ্ট মানে যেটার উদ্দেশ্যে ভিডিওটা বানানো সেটা বেরিয়েছে। যথেষ্ট ময়লা বেরিয়ে গেছে নাকি, এই দেখো চোখের জল পুরো জমে গেছে। তো যাই বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট রিকোয়েস্টেড ভিডিও, তোমাদের রিকোয়েস্টে করেছি। তো এরপরে কিন্তু এই একই রিকোয়েস্ট আর করো না, অন্য কোনো রিকোয়েস্ট থাকলে সেটা করো, ঠিক আছে। তো সব রিকোয়েস্ট ভিডিও তো আমার জানা নেই, তোমাদের জন্য অনেক রিকোয়েস্ট ভিডিও আমি জানতে পারি। তো তোমরা রিকোয়েস্ট ভিডিওর পরে যদি করো, সেটা যদি আমার দ্বারা সম্ভব হয় আমি অবশ্যই চেষ্টা করবো, ঠিক আছে। তো এরপরে ভালো করে রিকোয়েস্টেড ভিডিও তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিও, কমেন্ট করে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন অল করে দিও। টাটা।